হায় মাশাল্লাহ, টানে টানে পুঁটি মাছ ধরছে, টানে টানে পুঁটি মাছ ধরছে বিল থেকে। হায় মাশাল্লাহ, কত সুন্দর, দেখুন কত সুন্দর সাইজের পুঁটি মাছ টানে টানে ধরতেছে। আসলে বিলে এই সময়ে প্রচুর পরিমাণে পুঁটি পাওয়া যায়, আর এই পুঁটি মাছগুলো ধরা হচ্ছে বিল থেকে। এটা আমাদের গাজীপুরের বিল, গাজীপুরের একটি ঐতিহ্যবাহী বিল। বিলটির নাম হচ্ছে বাঁশবাড়ি। বাঁশবাড়ি বিল থেকে শিকারীরা মনের আনন্দে উন্মুক্ত জলাশয়ে মাছ শিকার করছেন, টানে টানে পুঁটি মাছ ধরছেন। যা আপনারা দেখতে পাচ্ছেন যে টানে টানে পুঁটি মাছ ধরতেছে। এই ভাইটি বড়শি ফেলেছে, এই যে টান দিল আর বড়শি চলে আসলো। পুঁটি মাছ যখন খাওয়া শুরু করে টানে টানে পুঁটি চলে আসে।